ইমরান ভাই দেখেন আমাদের কাছে ফ্রিজের কালারগুলো দেখেন, আপনার অন্য কোনো কোম্পানিতে এত সুন্দর ডিজাইন এত সুন্দর গ্রাফিক্স কোনো কোম্পানি দিতে পারবে না। ঠিক আছে, যদি আপনি কালার দেখেন অথবা দেখেন আপনার ভিতরের ডিজাইন দেখেন আর ভিতরের সাইজটা দেখেন, অনেক জায়গা অনেক স্পেস বেশি স্পেস চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজগুলো দেখেন। ভাই দাম কম দিবেন তো ভাই? ভাই হোলসেল প্রাইস দিতে পারবেন। হোলসেল প্রাইস ভাই অনেক ফ্রিজের দাম কমে গেছে, এক একটা ফ্রিজে 10,000 12,000 15,000 করে কম পাচ্ছেন। ডাবল ডোর ফ্রিজ, ওয়াটার ডিসপেন্সার আছে, টাচ সিস্টেম আছে, ইনভার্টার টেকনোলজি, 12 বছর গ্যারান্টি পাচ্ছেন। আপনি যদি ফ্রিজের ভিতরটা দেখেন অনেক সুন্দর চমৎকার দেখেন ভাই। ডাইন পাশটা পুরোটাই নরমাল, বাম সাইডটা পুরোটাই ডিপ, ডিপের ডোরও পকেট আছে, নরমাল ডোরও কিন্তু পকেট আছে। অনেক সুন্দর ডিজাইন, এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে। ইমরান ভাই দেখেন এই একটা চমৎকার ফ্রিজ, এটা 330 মডেলের ওয়াটার ডিসপেন্সার। ঠিক আছে, এটা স্মার্টলি কাজ করবে। এই ফ্রিজটা দেখলে এত সুন্দর একটা ডিজাইন, অসাধারণ লুক, চমৎকার ডিজাইন, ফুল ব্ল্যাক। যারা আছেন ব্ল্যাক লাভার তারা কিন্তু ফ্রিজটা নিতে পারেন, 12 বছর গ্যারান্টি পাচ্ছেন। আর এটা কিন্তু উপরে নরমাল দেখেন আর নিচে ডিপ, ডিপে কিন্তু 4টা ডয়ার আছে। অনেক সুন্দর এটা আপনার লুকটা দেওয়া হয়েছে দেখেন, খুবই চমৎকার। ঠিক আছে ইমরান ভাই, অনেকেই পুরান ফ্রিজ খুঁজে কম টাকায় কেনার জন্য, আজকে পুরান ফ্রিজের রেটে দিব নতুন ফ্রিজ ভাই। পুরান ফ্রিজের দামে পুরান ফ্রিজের দামে দিব নতুন ফ্রিজ। দেখেন কালারটা দেখেন, অস্থির ভাই। এরকম একটা ডিজাইন অন্য কোনো কোম্পানিতে পাবেন না, আর আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে। এই ফ্রিজ যদি দেখেন, যারা আছেন ছোটখাটো ফ্যামিলি অথবা নতুন বিবাহ বন্ধন হয়েছে, যারা আছেন হস্টেলে থাকেন, ব্যাচেলর থাকেন, তারা কিন্তু ফ্রিজটা দেখতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, অনেক স্পেস, ডিপে ডোর পকেট আছে, নরমাল ডোর পকেট আছে। চমৎকার ফ্রিজ নিতে পারেন পাইকারি মূল্য আমাদের কাছ থেকে। তো ইমরান ভাই ঈদ কিন্তু চলে আসছে, তো এই ঈদে কিন্তু সবারই একটা ডিপ ফ্রিজ প্রয়োজন। আমাদের কাছে কিন্তু ডিপ ফ্রিজ রয়ে গেছে, আর ডিপ ফ্রিজের পাশাপাশি কিন্তু প্রত্যেকটা ফ্রিজের সাথে এরকম একটা গিফট বক্স রয়ে গেছে। ঠিক আছে, প্রত্যেকটা আপনি ডিপ ফ্রিজ নেন অথবা এই ফ্রিজগুলো নেন, প্রত্যেকটা ফ্রিজের সাথে এরকম 10টা আইটেমের একটা গিফট বক্স পাবেন আমাদের কাছ থেকে। ঠিক আছে দর্শক বন্ধুরা, চলে আসি ভিশনের একটা সরাসরি ডিলার পয়েন্টে, যেখানে আসলে আপনি একদম এক পিস ফ্রিজও পাবেন আপনি পাইকারি মূল্যে। অনেকের কিন্তু ডিপ ফ্রিজের প্রয়োজন পড়ে, ছোট বড় অথবা অনেকের ছোট ফ্যামিলির জন্য, বড় ফ্যামিলির জন্য, যে কোনো ধরনের আপনার ফ্রিজের প্রয়োজন পড়ুক, আজকে ভিডিওটা আপনারা দেখুন। আর প্রতিটা ফ্রিজের দাম কিন্তু ঈদ উপলক্ষে অনেকখানি কমে গেছে, 5,000 10,000 15,000 টাকা কমে কিন্তু আপনি পাচ্ছেন নরমাল রেগুলার প্রাইসের তুলনায়। তো দর্শক বন্ধুরা, যারা চাচ্ছেন এক পিস ফ্রিজও আপনি নেবেন, আর আজকে ভিডিওটা দেখুন। আপনার বাজেট যত টাকাই থাকুক না কেন, এখান থেকে আপনি কোনো না কোনো ফ্রিজ নিতেই পারবেন। আর যেহেতু বললাম দাম কমছে, সো আপনাদের এখানে নিরাশ হওয়ার কোনো কারণ নেই। প্রতিটা ফ্রিজ কিন্তু আপনি কম দামে নিতে পারবেন, একদম সুন্দর গ্রাফিক্সের, যে কোনো কালার, যে কোনো ডিজাইনের, যেই ফ্রিজটা আপনার কাছে ভালো লাগবে। ঠিক আছে, আপনি চাইলে সেই ফ্রিজটা নিতে পারবেন। আর আজকে আমি ভিশনের সরাসরি ডিলারের কাছে চলে আসি, যিনি হচ্ছেন পারভেজ ভাই। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই আপনি কি এক পিস নিলেও পাইকারি দামে দিবেন তো? এক পিস নিলেও পাইকারি দাম ইনশাআল্লাহ। আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে? আপনার চাইলে আপনাদের শোরুমে আইসে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ইজি লোকেশন, মিরপুর 11 নম্বর কালশি বাস স্ট্যান্ড। এই দেখেন আমাদের রাস্তার এই পাশে কিন্তু গরুর হাট মিলছে, দেখছেন? এই যে গরুর হাট, রাস্তার এই পাশে মানে ব্রিজের ফ্লাইওভার ব্রিজের এই পাশে গরুর হাট, আর এই পাশে আমাদের শোরুম। মেইন রোড উপরে কিন্তু আমাদের শোরুমটা। যদি কেউ চিনতে ভুল করেন, কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন করবেন, প্রয়োজনে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর এই জায়গায় আসলে আপনি ডিপ ফ্রিজ এবং কি আমাদের যে চেস্ট ফ্রিজ, প্রত্যেকটা ফ্রিজ দেখে শুনে নিতে পারবেন। আমরা কথা বাড়াবো না, প্রত্যেকটা ফ্রিজ দেখার চেষ্টা করবো। প্রত্যেকটা ফ্রিজে আপনারা কেন কিনবেন, আমাদের আরএফএল কোম্পানির ভীষণটা আমরা সব বলে দিব এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। তো প্রথম শুরু করব চমৎকার ফ্রিজটা দেখেন। এই ফ্রিজটা দেখেন, এটা 142 মডেলের। হ্যাঁ, আর আমাদের ফ্রিজগুলো কেন কিনবেন, আমাদের ফ্রিজ দিচ্ছি 12 বছর গ্যারান্টি। 12 বছর? হ্যাঁ, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসীতে, পাটুরিয়া, আপনার বাসায় বসে হোম সার্ভিসটা পাচ্ছেন। এবার দেখেন আপনার ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল, যেটা খাবারের দুর্গন্ধ হবে না, জীবাণু মুক্ত রাখবে। এছাড়া দেখেন আপনার অ্যান্টি ব্যাকটেরিয়াল গ্যাসকেট, যেটা আপনার কোনো জীবাণু ধরবে না। ঠিক আছে, জীবাণু হবে না। এরপর দেখেন 100% কভার কন্ডেন্সার, যেটা লিকেজ হওয়ার ভয় থাকবে না এবং কি আপনার লিকেজ হবে না, এবং দ্রুত ফাস্ট কুলিং করবে, বিদ্যুৎটা সাশ্রয়ী করবে। এরপরে দেখেন আপনার R600 ইকো ফ্রেন্ডলি গ্যাস, যেটা পরিবেশ বান্ধব গ্যাস, এবং ব্যবহার করেছে 75% এনার্জি সেভিং এবং হেভি কম্প্রেসার, যেটা আপনার সাধারণত ভাবে সহজে নষ্ট হবে না। একটা ফ্রিজ আপনি 30 থেকে 40 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। মানে যে কোনো ফ্রিজে, সব ফ্রিজে এই টেকনোলজিগুলো আছে, ব্যবহার করা আছে। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু সেম জিনিসগুলো দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা ফ্রিজে ফুড গ্রেড প্লাস্টিক মেটাল, যেটা খাবার দুর্গন্ধ হবে না। আর প্রত্যেকটা ফ্রিজ কিন্তু অনেক হেভি। আপনি অনেক কোম্পানি ফ্রিজ দেখছেন, এক রুমের থেকে আরেক রুমে নিলে সরাইতে গেলে স্ট্যান্ড ভেঙে যায়। আমাদের স্ট্যান্ডগুলো কিন্তু অনেক হেভি। আচ্ছা, আর আরএফএল কোম্পানি প্লাস্টিকের নাম শুনছেন এমন কোনো লোক কমই আছে, কারণ আরএফএল কোম্পানি কিন্তু একটা নাম করা কোম্পানি। আর নিজের কোম্পানি ফ্রিজে যদি আপনি প্লাস্টিক হেভি না দেয়, তাহলে কি কাজ হবে ভাই? এই জন্য আমাদের প্রোডাক্টগুলো অনেক হেভি, অনেক মজবুত, অনেক টেকসই। এবং প্রত্যেকটা ফ্রিজে গ্লাস ডোর ইউজ করা হয়েছে, যেটা মরিচে দ্বারা ভয় থাকবে না এবং স্কেচ পড়া ভয় পড়বে না, এমনকি আপনার ভাঙারও ভয় থাকবে না সহজে। ঠিক আছে, এটা কিন্তু টেম্পারিং গ্লাস। ঠিক আছে, এটা খুবই হেভি, মজবুত, টেকসই, এবং কি এটা কিন্তু অনেক দেখছেন আগে বিসেম ডোর ছিল, আপনার রং ফুলে যেত, মরিচে ধরে রংটা উঠে যেত। এখন কিন্তু ওঠার ভয়টা নাই, চাইলে পানিতে গোসল করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা ফ্রিজটার প্রাইস বলে দিব। এটা মডেল 142 মডেল, দেন 5 স্টার রেটিং। হ্যাঁ,
এই দেখেন 142 মডেল, 142 মডেল এই যে দেখেন এখানে মডেল যে এমন স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, আদি স্টেবিলাইজার কিনতে হবে না। এই দেখেন উপরে ডিপ নিচে নরমাল। হ্যাঁ, যারা ঢাকা শহর নতুন আসছেন, অনেকে আছেন ব্যাচেলর থাকেন, অনেকে আছেন নতুন ফ্যামিলি, কিন্তু ছোট একটা বাসা নিছেন ভাড়া, বড় বাসা নিতে গেলে চাকরি আসলে পোষে না, ছোট বাসা নিছেন, ছোট ফ্রিজ দরকার, তাদের জন্য চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। চমৎকার এই ফ্রিজ ভাই, এই ফ্রিজটা কোম্পানির মার্কেট প্রাইস আপনার 31,000 টাকা। হ্যাঁ, এই যে কোম্পানি মার্কেট প্রাইস, প্রতিটার উপরে দর্শক বন্ধু মার্কেট প্রাইস, বাট আপনারা ওনার কাছে ডিসকাউন্ট প্রাইস শুনেন আপনারা মাত্র 24,200 টাকা, মাত্র 24,200 সাথে টাকা। যে গিফট বক্সটা ফ্রি পাচ্ছেন, এই গিফট বক্স সাথে ফ্রি থাকতেছে। এটা 10 পিসের আইটেম, একটা সম্পূর্ণ ফ্রিজের সাথে ফ্রি। তো ভাই এটার পরে একটা সাইজ আছে আমাদের 150 মডেল, যেটা ওই পাশে রাখা আছে, ওই যে এটা রাখা আছে জি। এটা একটু তো পরে ওইটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 25,300 টাকা, 25,300 টাকা। এরপর দেন এই একটা ফ্রিজ দেখেন, এটা মডেল 180 মডেল, এটা মিররের ভিতরে আপনি দেখেন পারফেক্ট একটা ফুল দোস লতা ফুল 5 স্টার ড্রেসিং টেবিলের কাজ কিন্তু হয়ে যাবে। ভাই যাদের আছেন যে আপনার ছোট বাসা নিছেন, ফ্রিজ রাখলে ড্রেসিং টেবিল রাখতে পারতেছেন না, ড্রেসিং টেবিল রাখলে ফ্রিজ রাখতে পারতেছেন না, ভাই যদি আপনি ড্রেসিং টেবিল নাও কিনেন, আপনি এরকম একটা ফ্রিজ নিলে আপনার ড্রেসিং টেবিল প্রয়োজন নাই, আপনার এই ফ্রিজটা নিলে ড্রেসিং টেবিল কাজ হয়ে যাচ্ছে। ঠিক আছে, দেখেন এটা দেখেন, আমি ভিতরটা দেখাচ্ছি, উপরে ডিপ নিচে নরমাল। ঠিক আছে, সুন্দর, অনেক স্পেস, অনেক জায়গা। ঠিক আছে, চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। এটা মার্কেট প্রাইস 39,500 টাকা। ওকে, মার্কেট প্রাইস 39,500 টাকা। দেখো পারভেজ ভাই মাত্র 30,800 টাকা, মাত্র 30,800 টাকা, সাথে এটা ফ্রি, সাথে এটা ফ্রি। এরপর দেখেন এটা 222 মডেল, 222 মডেল, মানে 222 লিটার। ডিজাইনটা দেখেন বিশাল বড়। হ্যাঁ, স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, আলাদা স্টেবিলাইজার কিনতে হবে না, খুবই চমৎকার। দেখেন অনেক স্পেস, 50-50 হিউজ স্পেস, 50-50 দেখেন, 50-50 দেখেন, অনেক জায়গা। ঠিক আছে, উপরে ডিপ নিচে নরমাল, অনেক সুন্দর। এবং প্রত্যেক ফ্রিজের সাথে লক দেওয়া আছে, লকের সাথে দুটো চাবিও আছে, এবং আইস ট্রে ডিমটা সব পাচ্ছেন ফ্রিজের ভিতরে। ঠিক আছে, এটা মার্কেট প্রাইস 41,500 টাকা। মার্কেট প্রাইস হচ্ছে 41,500 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট 32,400 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,400 টাকা। যে এটা দেখেন 242 মডেল, 242 মডেল, গ্রাফিক্স খুবই চমৎকার। ঠিক আছে, দেখেন অস্থির লুক, চমৎকার ডিজাইন, উপরে ডিপ নিচে নরমাল। ঠিক আছে, ডিপের ডোরও পকেট আছে, নরমাল ডোরও পকেট আছে, দেখেন অনেক স্পেস। ঠিক আছে, তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 43,600 টাকা, আমরা ডিসকাউন্ট রেখেছি মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা। চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। এরপরে দেখেন 238 মিরর, 238 জবা ফুল। এটা তো ভাই ড্রেসিং টেবিল, মিরর ভিতরে জবা ফুল, আপনি পা থেকে মাথা পর্যন্ত পরিষ্কার দেখতে পারবেন। ঠিক আছে, অনেক স্পেস দেওয়া। দেখেন আপনি দেখাচ্ছি, এটা নিচে ডিপ, উপরে নরমাল। ডিপে কিন্তু 4টা বক্স আছে। ভাই অনেকে আছে ডিপ ফ্রিজ ইউজ করতে চান না, ডয়ার ইউজ করতে চান না, যে যদি দুইতে গিয়ে ভেঙে যায়, ভাই এটা ভাঙার কোনো ভয় নাই, কোনো ভয় নাই। দেখেন দেখছেন ভাই, আর প্লাস্টিক, কোনো ভয় নাই ভাই। ঠিক আছে, প্লাস্টিক ভাই আপনি ভাঙা ফাটার ভয় নাই, আপনি যেভাবে মন চায় ভাবে ইউজ করবেন। দেখেন ডাবরা ভাই বাইরে যেভাবে মন চায় ভাবে ইউজ করবেন, খুবই চমৎকার। ঠিক আছে, এই চমৎকার ফিশটা এই ডয়ারি সিস্টেম নিলে একটা মানে মাছের পানি মাংস যাবে না, মাংস পানি মাছ যাবে না, মানে একটা গন্ধ একটা যাবে না। বুঝতে পারছেন? এটা মার্কেট প্রাইস 44,400 টাকা, 44,400 টাকা মার্কেট প্রাইস, ডিসকাউন্ট পাইকারি মূল্যে 34,600 টাকা, 34,600 টাকা। হ্যাঁ, 34,600 টাকা চমৎকার ফিশ নিতে পারবেন। এবার দেখেন 262 মডেল, ওকে 262 মডেল। ভাই মুঘল সাম্রাজ্যের যে রাজাবাদশাদের যে ফুলের টপ ইউজ করা ছিল, সেই ফুলের টপ কিন্তু ফ্রিজে চলে আসছে। এটা যদি আপনি বাসায় রাখেন, আপনার পুরো বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে, লুক চেঞ্জ হয়ে যাবে। দেখেন ব্ল্যাকের ভিতরে ফুলের টপটা খুবই চমৎকার। এই দেখেন উপরে পুরোটা ডিপ, নিচে নরমাল। হ্যাঁ, অনেক 50-50 অনেক স্পেস। ঠিক আছে, ফুল ফ্রিজটা কিন্তু 50-50। হ্যাঁ, এই ফ্রিজটার মার্কেট প্রাইস 45,100 টাকা, 45,100 টাকা মার্কেট প্রাইস, ডিসকাউন্ট পাইকারি মূল্যে 35,200 টাকা, 35,200 টাকা, মানে হচ্ছে বরাবর 10,000 টাকা কিন্তু আপনি এই ফ্রিজে ডিসকাউন্ট পাচ্ছেন। এবার দেখেন 252 ভাই, ফুলটা দেখছেন কত সুন্দর ভাই, এটা নিচে ডিপ, উপরে নরমাল। এই দেখেন নিচে ডিপে কিন্তু ডয়ার সিস্টেম। ওকে, ঠিক আছে, দেখেন অনেক স্পেস, নিচে হচ্ছে ডিপ, আপনি চাইলে এটা ছাড়াও ইউজ করতে পারবেন, এটা সহ ইউজ করতে পারবেন। চমৎকার ফিশটা দেখেন, অনেক সুন্দর জায়গা দেওয়া হয়েছে। মার্কেট প্রাইস 44,800 টাকা, 44,800 টাকা মার্কেট প্রাইস, ডিসকাউন্ট পাইকারি মূল্যে মাত্র আপনার 35,000 টাকা, 35,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু দর্শক বন্ধুরা আপনারা বরাবর 10,000 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। ঠিক আছে, এরপর দেখেন এই ফ্রিজটা দেখেন 305 মডেল, 305 মডেল, অনেক স্পেস, অনেক জায়গা। যারা চাচ্ছেন ভাই বেশি স্পেস একটা ফ্রিজ দরকার, অনেক বেশি জায়গা দরকার, তারা কিন্তু ফ্রিজটা নিতে পারেন। দেখেন চমৎকার কালারটা দেখছেন ভাই, অস্থির ভাই, মানে গ্রাফিক্সটা চমৎকার ভাই। বর্তমানে কিন্তু ফ্রিজ কিনে অনেক কাস্টমারে ঘরের সাথে মানে ডেকোরেশনের সাথে মেসিং করে। ঠিক আছে, আপনার ঘরে পর্দা আছে, পর্দার কালার সাথে মেসিং করে ফ্রিজ অনেক কাস্টমার দেখছি এরকম কিনছে। তো আপনি চাইলে কিনতে পারেন, চাইলে ব্লুর সাথে মেসিং করতে পারেন, গোল্ডের সাথে মেসিং করতে পারেন, অফ হোয়াইটের সাথে মেসিং করতে পারেন, যেটা মন চায় এর সাথে ব্ল্যাকের সাথে মেসিং করতে পারবেন। ম্যাচিং করা যাবে। ঠিক আছে, এটা বিগ স্পেস দেখেন, অনেক স্পেস ভাই, অনেক উপরে ডিপ, নিচে নরমাল, সম্পূর্ণ একটা গরু ঢুকাই দেওয়া যাবে ভাই, অনেক স্পেস। দেখেন এটা পুরোটা উপরে কিন্তু পুরোটা ডিপ। ঠিক আছে, এটা পুরোটা ডিপ আর নিচে পুরোটা নরমাল, ফুল 50-50। দেখেন অনেক স্পেস,
এরকম একটা ফ্রিজ নিলে আপনার আলাদা ডিপ ফ্রিজ কিনার প্রয়োজন নাই। দর্শক বন্ধুরা কতখানি ভিতরে ঢুকে গেছে, অনেকখানি। এই ফ্রিজটা মার্কেট প্রাইস 51800 টাকা ভাই। হ্যাঁ, এটা মার্কেট প্রাইস হচ্ছে 51800 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট দিতেছি মাত্র 40400 টাকা। মাত্র 40400 টাকা। মাত্র 40400 টাকা চমৎকার ফ্রিজ নিতে পারেন আমাদের কাছ থেকে। এরপর দেখেন এটা 305 দেখাইছে, এটাও কিন্তু 305। এটাও 305। দেন গ্রাফিক্স খুবই চমৎকার। হ্যাঁ, অনেক সুন্দর। 12 বছর গ্যারান্টি পাচ্ছেন, 5 স্টার রেটিং, 100% কপার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল। এই দেখেন উপরে ডিপ, নিচে নরমাল। হ্যাঁ, পত্রে ফ্রিজে লক সিস্টেম আছে, চাবিও দুইটা দেওয়া আছে, এবং আইস ট্রে ডিমটে সব থাকবে। এটা দেখেন ডোরের দুটো পকেট আছে, এবং নরমাল ডোরে কিন্তু পকেট আছে অনেকগুলা, আপনি চাইলে ডিম এন্ডার রাখতে পারেন। দেখছেন খুবই চমৎকার। এই ফ্রিজটা মার্কেট প্রাইস আপনার 51800 ডিসকাউন্ট দিয়ে 40400 টাকা। 40400 টাকা। এটা দেখেন খুবই চমৎকার ফ্রিজ ভাই, এটা অসাধারণ লুক, চমৎকার ডিজাইন, ওয়াটার ডিসপেন্সার আছে, ফুল ব্ল্যাক, মানে ব্ল্যাক লাভার যারা আছেন তারা ফ্রিজটা নিতে পারেন। ডিজাইনটা অস্থির, ঠিক আছে। হ্যাঁ, এটা মডেল 330 দেখেন, উপরে নরমাল, নিচে ডিপ, একদম বড় ফ্যামিলির জন্য। দর্শক উপরে নরমাল, নিচে ডিপ, এবং ডিপের ডোরে কিন্তু দেখেন আপনি ডিপের কিন্তু 4টা বক্স আছে, নরমাল কিন্তু অনেক ইউজ জায়গা আছে, ঠিক আছে। চমৎকার ফ্রিজটা নিতে পারেন পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে, মার্কেট প্রাইস 57200 টাকা। 57200 টাকা ডিসকাউন্ট পাইকারি মূল্যে মাত্র 44600 টাকা। মাত্র 44600 টাকা। এটা দেখেন এই ফ্রিজটা দেখেন 356 মডেলের, 356 মানে কত সুন্দর লুক দেখেন। 356 মডেলের লুকটা অসাধারণ, ডিজাইনটা অস্থির। যারা চাচ্ছেন সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় একটা ফ্রিজ নিতে চাচ্ছেন, সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, তারা কিন্তু ফ্রিজটা নিতে পারেন। দেখেন সবচাইতে বড় সাইজ এটা। এটা দেখেন উপরে ডিপ, নিচে নরমাল, ঠিক আছে, অনেক স্পেস, অনেক উঁচা। দর্শক বন্ধুরা দেখুন মানে কতটা উঁচা। তো যাদের বাসায় আসলে বড় সরো মানুষ থাকেন, আপনারা চাইলে এটা নিতে পারবেন। ভাই পাশে যেরকম চওড়া, মাস কেন মানে 3-4 মাসের খাবার রাখতে পারবেন এটা ভাই, চওড়ায় এবং পাশে সব দিকে কিন্তু জায়গা স্পেস বেশি। ডিপের ডোর পকেট আছে, নরমাল ডোর পকেট আছে, আর আপনি এরকমটা ফ্রিজ নিলে আলাদা ডিপ ফ্রিজ কিনতে হবে না। যারা আছেন বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, মানে ফ্যামিলি মেম্বার বেশি, তারা কিন্তু ফ্রিজটা নিতে পারে। তারা এটা নিতে পারে। এটা মার্কেট প্রাইস 56200 টাকা। 56200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট রাখতে পাইকারি মূল্যে 43800 টাকা। 43800 টাকা। এরপর দেখেন এটাও সেম প্রাইসে, এটা কিন্তু আপনার 56200 টাকা ডিসকাউন্ট দিয়েছি। ফ্রিজ আর কি, শুধু কালারটা চেঞ্জ আর গ্রাফিক্সটা ভিন্ন, ঠিক আছে। এই দেখেন গ্রাফিক্সটা ভিন্ন, বুঝতে পারছেন, অনেক স্পেস ভাই, অনেক স্পেস। এই যে 305, এটা 40400 টাকা। এটা অনেক স্পেস, দেখছেন, অনেক স্পেস, এটা অনেক স্পেস, ঠিক আছে, অনেক স্পেস। এই তিনটাই কি ভাই সেম নাকি? না ভাই, এইটা লিগে আপনার সেম, এটা হলো আলাদা, এটা 305, এটা লিগে ডিসকাউন্ট 43800, এটা লিগে 40400। আচ্ছা, এইটার ওইটা মনে হয় সেম না? ওই পাশেটা যেটা আগে দেখাইছি, জি। আচ্ছা, এটা দেখেন, এটা হলো ডাবল ডোর, সাইড বাই সাইড। হ্যাঁ, যারা চাচ্ছেন যে ভাই ওয়াটার ডিসপেন্সার এবং নন ফোস্ট ফ্রিজ, এবং দেখেন আপনার এই জায়গায় টাচ সিস্টেম থাকবে, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ খরচ অনেক কম, সারা মাসে 120 টাকা বিল আসবে ডাবল ডোর ফ্রিজে, ঠিক আছে। এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন দেওয়া হয়েছে, টাচ সিস্টেম এই জায়গায়। আর এটা দেখেন আমি যদি দেখাচ্ছি, এটা আমরা তাকগুলো সেট করি নি, দেখেন সেট করি নি। হ্যাঁ, আপনি সেট করে নিতে পারবেন আপনার মন মতো। এই যে 1 2 3 4টা আছে, আপনি স্ল্যাব দিতে পারবেন। আবার ডিপে কিন্তু একটা স্ল্যাব আছে, আবার নিচে কিন্তু বক্স সিস্টেম দেখেন, আপনি ডিপে দুটো বক্স আছে, নরমাল দুটো বক্স আছে। হ্যাঁ, চমৎকার ফ্রিজটা দেখেন, খুবই চমৎকার নন ফোর্স ফ্রিজ। এটা আপনার অসাধারণ লুক, চমৎকার ডিজাইন। এই ফ্রিজটা মার্কেট প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট রেখেছি পাইকারি মূল্যে মাত্র 84900 টাকা। এটা হচ্ছে 84900 টাকা। এই দেখেন গাইড প্রাইস 94900, ডিসকাউন্ট 84900 টাকা। আচ্ছা, মানে এইটাতে 10000 টাকা ডিসকাউন্ট, জি। এরপর দেখেন এটা 285 এনএফ মডেল, জি 285 এনএফ মডেল, জি, টাচ সিস্টেম আছে। এটা রাউন্ড শেপ কাটিং, দেখেন রাউন্ড শেপ কাটিং, 285 এনএফ মডেল, ঠিক আছে। এটা দেখেন অনেক স্পেস, উপরে ডিপ, নিচে নরমাল, ঠিক আছে। এটা নন ফোস্ট ফ্রিজ কিন্তু ভাই, ঠিক আছে। ডিপের ডোর পকেট আছে, নরমাল ডোর পকেট আছে, খুবই চমৎকার ফ্রিজ, লক সিস্টেম আছে। এই ফ্রিজটা মার্কেট প্রাইস 61900 টাকা। 61900 টাকা মার্কেট প্রাইস। হ্যাঁ, 61900 টাকা ডিসকাউন্ট পাইকারি মূল্যে মাত্র 48300 টাকা। মাত্র 48300 টাকা, জি। এটা দেখেন 217 মডেল, 217 মিরর ভিতরে ফুলটা দেখেন অস্থির। হ্যাঁ, খুবই চমৎকার, 5 স্টার রেটিং, 100% কভার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল। দেখেন অনেক স্পেস, ঠিক আছে, সুন্দর। দেখছেন উপরে ডিপ, নিচে নরমাল, ফুল 50-50। এটা মার্কেট প্রাইস 42300 টাকা। 42300 টাকা মার্কেট প্রাইস। ডিসকাউন্ট রাখতে পাইকারি মূল্যে মাত্র 43000 টাকা, সরি 33000 টাকা। 33000 টাকা চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন ভাই। 285, এটা মডেলটা 280 মডেল, সরি 280 মডেল। কত সুন্দর একটা কালার, দেখছেন, অসাধারণ ভাই। এরকম কালার দুই একটা কোম্পানিতে কিন্তু আপনি দেখবেন না, যেটা আরাফেলে ভীষণ শোরুমে আসলে কিন্তু দেখতে পারবেন। উপরে ডিপ, নিচে নরমাল, দেখেন অনেক স্পেস দেওয়া আছে, ঠিক আছে। চমৎকার ফ্রিজটা দেখেন, অনেক সুন্দর জায়গা, স্পেস অনেক, লুকটা অসাধারণ। এটা মার্কেট প্রাইস 48200 টাকা। 48200 টাকা। দর্শক বন্ধু, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা আসলে একটু আনকমন কালার, যে ভাই এতদিন তো নরমাল কালার দেখতে একেবারে অভ্যস্ত হয়ে গেছি, তারা চাইলে এই কালারটা দেখতে পারেন। অসাধারণ ভাই। এটা 37600 টাকা নিতে পারেন আপনি আমাদের কাছ থেকে। 37600 টাকা পড়বে। 37600 টাকা নিতে পারবেন। এরপর দেখেন এটা এই কালারটা আপনারা অনেকে টিভিতে অ্যাড দেখছেন, খুব চমৎকার একটা ফ্রিজ, কালারটা অসাধারণ লুক, চমৎকার ডিজাইন।
12 বছর গ্যারান্টি পাচ্ছেন। মার্কেট প্রাইস আপনি দেখেন 39,200 টাকা। 39,200 টাকা হচ্ছে এটা মার্কেট প্রাইস। 39,200 টাকা আমরা পাইকারি মূল্যে দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র 30,600 টাকা। মাত্র 30,600 টাকা। এর ভিতরটা দেখেন আমি দেখাচ্ছি, উপরে নরমাল নিচে ডিপ, তিনটা ডয়ার আছে, উপরে নরমালটা অনেক সুন্দর দেখেন, ডিজাইন দেখেন খুবই চমৎকার। আচ্ছা এটা হচ্ছে মিডিয়াম ফ্যামিলির জন্য, ঠিক আছে, যাদের বাসায় 3 জন 4 জন তারা এটা নিতে পারেন, কম বাজেটের মধ্যে এটা ভালো একটা ফ্রিজ। এরপর দেখেন 150 মডেলের, 150 মডেল গ্রাফিক্সটা দেখেন কত সুন্দর, অসাধারণ সুন্দর ভাই। এটা দেখেন 12 বছর গ্যারান্টি, 100% ফুড গ্রেড প্লাস্টিক মেটাল, 100% কপার কন্ডেন্সার। এটা তো ভাই এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট পত্রে ফ্রিজে পাচ্ছেন, 800 ইকোভ্যালেন্ট গ্যাস, 50% অ্যানসেভিং হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, এবং বিএসটি এর অনুমোদিত সব দেওয়া আছে, 5 স্টার রেটিং। এটা মডেল দেখেন, এই যে উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, ছোট ফ্যামিলির জন্য। ভাই যারা ছোট ফ্যামিলি আছেন, মিডিয়াম ফ্যামিলি আছেন, তারা কিন্তু ফ্রিজটা নিতে পারেন, অনায়াসে ইউজ করতে পারবেন, এক সপ্তাহ বাজার রাখতে পারবেন ইনশাআল্লাহ। এটা মার্কেট প্রাইস কিন্তু আপনার 32,400 টাকা। হ্যাঁ, 32,400 টাকা হচ্ছে এটা মার্কেট প্রাইস, এমআরপি ডিসকাউন্ট রাখতে পাইকারি মূল্যে মাত্র 25,300 টাকা, মাত্র 25,300 টাকা। জি, এরপর দেখেন একটা ফ্রিজ, আমাদের কাছে তিনটা সাইজ আছে अवेलेबल। হ্যাঁ হ্যাঁ, তিনটা চারটা সাইজ হয় আমাদের, তো আমাদের কাছে আপাতত নাই, তো আবার চলে আসবে ইনশাআল্লাহ। ভিডিও সারাকালীন হয়তো আপনি দেখতে পারবেন। এটা 112 মডেল, ঠিক আছে, 112 লিটার, 112 মডেল দেখেন, 112 মডেল। এটা স্লাইডিং আছে দেখেন, এই দেখেন, আপনি চাইলে গ্লাস দেখেন, আপনার দুই পাশ থেকে স্লাইডিং আছে, 12 বছর গ্যারান্টি পাচ্ছেন। এটা মার্কেট প্রাইস 29,000 টাকা, 29,000 টাকা মার্কেট প্রাইস। হ্যাঁ, ডিসকাউন্ট রাখতেছি পাইকারি মূল্যে মাত্র 22,600 টাকা, মাত্র 22,600 টাকা, সাথে কিন্তু এই গিফটও ফ্রি পাচ্ছেন, এই সাথে গিফটটা গিফট কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। এরপর দেখেন 250 মডেলটা, এটা দেখেন এই স্লাইডিং আছে, দেখেন দুই সাইডে স্লাইডিং আছে, খুবই চমৎকার, অনেক স্পেস আছে। এই ফ্রিজটা মার্কেট প্রাইস থেকে ডিসকাউন্ট পাইকারি মূল্যে এটা মার্কেট প্রাইস 43,000 টাকা। হ্যাঁ, 43,000 টাকা হচ্ছে এটা মার্কেট প্রাইস, ডিসকাউন্ট পাইকারি মূল্যে 33,540 টাকা, 33,540 টাকা। আর যেটা 150 মডেলের, এই যে ডিসপ্লে আপাতত নাই, আমাদের স্টকে আছে, এটা মার্কেট প্রাইস হলো কি আপনার 32,400 টাকা, ডিসকাউন্ট রেখেছি 25,300 টাকা, 25,300 টাকা। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু উপর গ্লাস, এবং দেখেন এই যে ভিতরে কিন্তু স্লাইডিং গ্লাস, মানে ডাবল গ্লাস দেওয়া হয়েছে, যেটা আদার্স কোম্পানিতে কিন্তু থাকে না। হ্যাঁ, তো আমাদের কাছে আসলে প্রোডাক্টগুলো আপনি দেখে শুনে পাইকারি দামে নিতে পারবেন, যেটা অন্য কোন শোরুমে আপনাকে এই প্রাইসে দিবে না, ঠিক আছে। আপনাকে দেখবেন, প্রাইস মিলিয়ে দেখবেন কোন মডেলে কত টাকা প্রাইস বলে, আপনি প্রয়োজনে যাচাই করে আসবেন, প্রত্যেকটা শোরুমে যাচাই করে দেখবেন। আমাদের শোরুম থেকে 10,000 টাকা যদি কম না পান, নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। আমাদের শোরুমের ঠিকানা, মিরপুর 11 নম্বর কালচি বাস স্ট্যান্ড, কালচি বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব সাইডে মেইন রোড উপরে আমাদের শোরুম। যদি কেউ চিনতে ভুল করেন, কালচি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন করবেন, প্রয়োজনে আমরা আপনার স্ক্রিনে নিয়ে আসবো। তো এই ছিল আজকে ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অগ্রিম ঈদ মুবারক।